হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু সিগেট টেকনোলজি। আজ আমরা আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর থার্মেল দেখে অবশ্যই আমরা বুঝতেই পেরেছেন যে আসলে আমরা আজকে কোন টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। অ্যাকচুয়ালি হচ্ছে আজকে আমি যে টপিকসটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে টিপি লিঙ্কের ট্যাপো সিরিজের একটি হচ্ছে আউটডোর সিকিউরিটি ক্যামেরা। এখন এটাকে আউটডোর সিকিউরিটি ক্যামেরা কেন বলা হয় এবং কী কারণে এবং এর মেন ফিচারগুলো কী আছে এবং সেগুলোর বিস্তারিত নিয়ে হচ্ছে আমি আজকে কথা বলবো। সো কথা না বাড়িয়ে চলুন দেখি আসলে আমরা আজকে কী ফিচার পাচ্ছি আমাদের এই ক্যামেরাটিতে। প্রথমে হচ্ছে আমরা জেনে নেব ক্যামেরার মডেলটি। আসলে আমরা দেখলে এখানে দেখতে পারবো যে ক্যামেরাটা হচ্ছে টিপি লিঙ্কের ট্যাপো C320WS ক্যামেরাটির হচ্ছে মডেল এবং এর বেশ কিছু ফিচার রয়েছে এবং ফিচারগুলো হচ্ছে আমি ধাপে ধাপে বলবো। আমাদের প্রথমে যেটি হচ্ছে আমরা ফলো করে বলতে পারবো যে এটি হচ্ছে ফুল টাইম কালার ক্যামেরা। এখন ফুল টাইম কালার ক্যামেরাটা হচ্ছে কি, আমরা হচ্ছে দেখি কিছু ক্যামেরাতে রয়েছে যেগুলো হচ্ছে আমাদের ডেতে হচ্ছে ফুল কালার দিলেও নাইট ভিশনে হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের নেগেটিভ হচ্ছে আমরা আমাদের যে আমাদের প্রতিছবিগুলো আমরা নেগেটিভ দিতে পারছি, বাট এটিতে আমরা 24 আওয়ার্স ফুল টাইম কালারটাই দেখতে পারবো। ডে যেরকম হবে আমাদের রাত্রেও আমরা ঠিক সেম ততটুকুই পাবো এবং এর মেগাপিক্সেল দেওয়া আছে 4 মেগাপিক্সেল। এর রেজুলেশনের দিক দিয়ে যদি আমরা বিবেচনা করতে যাই তাহলে আপনি পাচ্ছেন 4 মেগাপিক্সেলে 2500x1400 পিক্সেলে। এর পাশাপাশি হচ্ছে এর বেশ কিছু ফিচার যেগুলো রয়েছে, যে প্রথমত যদি বলতে চাই হচ্ছে যে ওয়াটারপ্রুফ এবং এর পাশাপাশি এটা হচ্ছে আপনি ওয়্যার এবং ওয়্যারলেস দুইভাবেই এটি আমরা কানেক্ট করতে পারি। অ্যাকচুয়ালি হচ্ছে যে ওয়্যারলেসের ক্ষেত্রে এখন হচ্ছে আমাদের কোশ্চেন আসতে পারে যে আসলে কী রকমভাবে ওয়্যারলেসে আমরা এটি হচ্ছে সেট আপ করতে পারি। যদি এটাকে হচ্ছে ওয়্যারলেস বলতে হচ্ছে আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে বা ইন্টারনেট সংযোগ করে আমরা হচ্ছে এটা হচ্ছে চালু করতে পারি। তবে আমাদেরকে একটা জিনিস লক্ষ্য করতে হবে যে আমাদের ওয়াইফাইয়ের ফ্রিকোয়েন্সিটা যেন আমাদের ক্যামেরার থেকে খুব একটা দূরে না হয়। যদি খুব একটা দূরে হয়ে যায় তাহলে হয়তো আমরা ক্যামেরা কানেকশনটা ওইভাবে নাও পেতে পারে। এর পাশাপাশি আমাদের যেটি রয়েছে ওয়্যার তো হচ্ছে মেনলি আমরা জানি যে হচ্ছে আমরা কেবল দিয়ে যেভাবে হচ্ছে আমরা লাইন টেনে নেই বা যেভাবে হচ্ছে আমরা ক্যামেরাগুলো কানেক্ট দিয়ে থাকি ঠিক সেভাবেই। আর স্টোরেজের দিকে দিয়ে আমি যদি বলতে আসি, স্টোরেজ হচ্ছে আমরা সর্বোচ্চ 256 জিবি পর্যন্ত স্টোরেজ হচ্ছে আমরা বিল্ড ইন করতে পারবো এবং 256 জিবি স্টোরেজ বিল্ড ইন করার পরে আমরা কতদিন ব্যাকআপ পাচ্ছি, আমরা 256 দিন যদি হচ্ছে স্টোরেজ ইউজ করি তাহলে হচ্ছে আমরা হচ্ছে ব্যাকআপ হিসেবে পাচ্ছি 32 দিন। এর পাশাপাশি এর যে দুটি দিক রয়েছে যেটি নিয়ে আসলে হচ্ছে আমরা দুটি দিক বলতে আমরা বলতে পারি যে এর ডুয়েল অডিও সিস্টেম রয়েছে। এখন ডুয়েল অডিও সিস্টেমটা কি? ডুয়েল অডিও সিস্টেমটা হচ্ছে যে আপনি যে আপনার ক্যামেরার সামনে আমরা আমাদের যে ভিউজ বা যে পার্সন বা যারা থাকবে তাদের সঙ্গে আমরা ক্যামেরা আউটডোর থেকে হচ্ছে কথা বলতে পারবো বা আমি তাদেরকে কোনো কিছু বললে তারা সেটা আমারটা শুনতে পারছে, আমার ভয়েসটা, এবং তারা কি বলছে বা তাদের কি ভাষ্যমত সেটা আমি শুনতে পারছি এখান থেকে। আর এর পাশাপাশি এটি হচ্ছে আপনি অটো ট্র্যাকিং মুডও এটা হচ্ছে ইউজ করা যায়। এখন অটো ট্র্যাকিং মুডটা কি এটা আসলে আমরা অনেকে জানি বা অনেকে জানি না। তো অটো ট্র্যাকিং মুডটা হচ্ছে আপনার কোনো পার্সন আমার ক্যামেরা কোনো পার্সন যদি ক্যামেরার সামনে মুভ করে তাহলে ক্যামেরা অটোমেটিকলি তাকে ট্র্যাক করে সে পার্সন অনুযায়ী তাকে হচ্ছে ট্র্যাকিং করে সে পার্সন যেদিকে মুভ করবে এবং ক্যামেরার সেন্সরও সেদিকেই মুভ করছে। তো আর ওয়ারেন্টি পিরিয়ড নিয়ে যদি আমরা কথা বলতে চাই সেদিকে আমরা পাচ্ছি হচ্ছে 1 ইয়ার্স ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছি আমরা 1 ইয়ার। তো ভিউয়ার্স, ক্যামেরাটি ইনস্টলেশন নিয়ে যাদের কোনো কোশ্চেন থাকে যে হচ্ছে আমরা কীভাবে ইনস্টলেশন করব বা কীভাবে সেট আপ করা যায় এবং এর প্রসেসগুলো কী এগুলো নিয়ে যদি কারো যদি কোনো রকম কনফিউশন থাকে তাহলে আমাদের এর আগে একটি ভিডিও দেওয়া হয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এবং এর লিঙ্কটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা সেখানে গেলে লিঙ্কটি পেয়ে যাবেন এবং সেখানে বিস্তারিত দেওয়া আছে। হ্যাঁ, এখন কোশ্চেন হতে পারে যে আসলে ক্যামেরার মডেল তো হচ্ছে আলাদা হতে পারে, যে হচ্ছে এই ক্যামেরায় বা ওই ক্যামেরার মডেলের সঙ্গে কীভাবে করবো, যা প্রসেস সব কিছুই সেম, জাস্ট হচ্ছে আপনাদের হচ্ছে ক্যামেরা মডেলটা চেঞ্জ হবে এতটুকুই। সো আপনারা চাইলে আমাদের ভিডিওটি দেখতে পারেন। আসলে প্রাইস নিয়ে বলতে গেলে আসলে মানে এর প্রাইসটা আসলে খুবই এত কম বাজেটের মধ্যে এরকম একটা ক্যামেরা বা এরকম সিকিউরিটি ক্যামেরা আসলে মার্কেটে অ্যাভেলেবল পাওয়া এটা খুবই আসলে টাফ বিষয়। তো এর
প্রাইসটা হচ্ছে আমরা আপাতত আমাদের শপে হচ্ছে 4500 টাকা করে রাখতেছি। আর যারা হচ্ছে আমাদের অফিসে আসতে চান বা যারা ইচ্ছুক, সো তারা নক করবেন, তাদের জন্য হয়তো আমরা বিশেষ কোনো প্রাইস করতে পারি। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।